Yup, Bangladeshi. Hello everyone, good evening. 14 November 2019, Curtin Avenue, Newcastle upon Tyne. সফলের বাসায় সারা উইক খুব কষ্ট হয়েছে, সারা উইক খুবই ক্লাস টাস করে অনেক টায়ার্ড। সো এখানে আজকে আমরা ছোটখাটো ডিনার পার্টি করছি। সফল রান্না করছে জাস্ট লাইক ইউজুয়াল। সো দেখি সফল কি রান্না করছে, কি কি রান্না করছো আজকে? আজকে হবে ভুনা খিচুড়ি, শুটকি ভুনা আর গরুর মাংস। অলরাইট, এটা বিফ হচ্ছে, বিফ। ওকে, হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার বাসা আসার জন্য আয়মান ভাই, প্রান্ত ভাই, রামকানাই ভাই, আজাদ ভাই সহ আগত সকলকে জানাই আমার অন্তরস্থল থেকে শুভেচ্ছা, স্বাগতম। বিয়ের বাসা মনে করুন এবং এনজয় করুন। এটা বিফ কারি হচ্ছে, একদম খুবই প্লেন, কষাবো অনেকক্ষণ। অলরাইট, লেট মি সি। এটা সবাই বলবে আফটার হ্যাভিং দিস ওয়ান, সো ইয়ামি। ওকে, লেটস সি ইট। ও নাইস, সো নাইস কালার। হ্যাঁ, আর এটা কি? এটা শুটকি, শুটকি। ড্রাই শুটকি। ও ওকে, গ্রেট। সো আমাদের ট্যালেন্টেড এক্সপার্ট শেফ কুক যাই বলেন, তারা রিয়েলি এক্সপার্ট। রিয়েলি ওয়েট করছি, রান্না হচ্ছে, গন্ধে পুরো বাসা মহমা করছে। রিয়েলি রিয়েলি এক্সাইটেড দেখি কি হয়। Thank you everyone for coming for me here, especially Yamin bhai. Especially Ayman bhai, প্রান্ত, দেন হচ্ছে অনুজ, সবাইকে ধন্যবাদ যে সবাই আমাদের বাসায় আসছে। স্পেশালি হচ্ছে আমাদের এখন হচ্ছে বৃহস্পতিবার, যেহেতু বিপিটিসি সবাই প্রেশার আছে, so at least this is the day we can enjoy and get together, so that we can like reduce our stress. Thank you so much. Oh my god! শুটকি শুটকি। এর ভাত আরে কোথায়? নদী স্টাইলে আমরা মাটিতে বসে পড়লাম।